Yeah! Hey beautiful people, what's up guys? Welcome to my another finding video. Guys, আজকে কিন্তু আমি ডার্টি টয়েস খুঁজবো, একে একে খুঁজবো, এই খুঁজে ঝুড়ির মধ্যে কিন্তু কালেক্ট করব। সর্বপ্রথমে গাইস একটি ডার্টি টয় পেয়ে ফেলেছি। ওয়াও, দিস আর ডার্টি টয়। ওয়াও, দিস আর গান। ও গাইস, সর্বপ্রথমে কিন্তু আমি একটি গান পেয়ে ফেলেছি। Wow, guys, here is another dirty toy. Wow, this a vehicle, six-wheeler vehicle. Wow, these are totally dirty. You can see. Wow, guys, দেখতে পাচ্ছো আমি কিন্তু অনেকগুলো ডার্টি টয় দেখতে পাচ্ছি। Wow, এটাও কিন্তু একটি six-wheeler vehicle. Wow, these are dirty toy. You can see this a muddy toy. Wow, guys, here is a wow, খুবই চমৎকার কিন্তু একটি বাস, মিনি সাইজের ডার্টি বাস। Wow, guys, look. Yeah. Whoa, guys. Wow, revolver. Wow, these are revolver, ডার্টি revolver. Wow, খুবই চমৎকার কিন্তু এই রিভলভারটি দেখেই যাচ্ছে খুবই ডার্টি, নোংরা, কাদা মাখানো। Wow. Yeah. Wow, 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 guys. Vehicle. Wow. আমি কিন্তু আরেকটি ডার্টি টয় খুঁজে পেয়ে ফেলেছি। ওয়াও, এটা আমি কালেক্ট করে নিচ্ছি। দেখতেই পাচ্ছো আজকে কিন্তু সবগুলো। ওয়াও গাইস, রিভলভার। ওয়াও, আমি কিন্তু দুইটি রিভলভার পেয়ে ফেলেছি। দেখতেই পাচ্ছো। ওয়াও, Whoa, guys, look. Wow, একটি স্পিড ট্রেনের একটি অংশ। ওয়াও, ট্রেন ইঞ্জিন। ওয়াও, এটা কিন্তু ডার্টি একটি ট্রেন ইঞ্জিন। ওয়াও, ইয়ে। ওয়াও গাইস, লুক। ওয়াও, সুপার কার। ওয়াও, এটা কিন্তু খুবই কাদা মাখানো ছিল। ওয়াও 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 গাইস। ওয়াও, ইঞ্জিনিয়ারিং ভেহিকেল, ডাম্প ট্রাক। ও গাইস, পুরোপুরি কিন্তু কাদায় মাখানো। দেখতেই পাচ্ছো খুবই নোংরা অবস্থায় রয়েছে। ওয়াও, ও গাইস, আরো একটি কার। ওয়াও, এটাও কিন্তু পুরোপুরি ডার্টি একটি টয় দেখা যাচ্ছে। ওয়াও, এটাও কিন্তু পরিপূর্ণ কাদায় মাখা। ও গাইস, কতগুলো কিন্তু টয় খুঁজে পেয়েছি। ওয়াও, এটি কিন্তু একটি স্পিড কার দেখা যাচ্ছে। ওয়াও, এটা কিন্তু ডার্টি, পুরোপুরি নোংরা অবস্থায় রয়েছে। ও গাইস, আমি কিন্তু আরো একটি টয় পেয়ে ফেলেছি। ওয়াও, মিক্সার ট্রাক। ইয়ে, আজকে কিন্তু অনেকগুলো ডার্টি টয় পেয়ে ফেলছি। ওয়াও গাইস, ওয়াও, ক্যামেরা। ওয়াও, দিস আ ফটো ক্যামেরা। ওয়াও, খুবই চমৎকার কিন্তু ডার্টি অবস্থায় রয়েছে। ও গাইস, এখানে কিন্তু আরো একটি বাইক পেয়ে ফেলেছি। ওয়াও, পুরোপুরি কাদায় মাখা কিন্তু একটি বাইক। ইয়ে, ও গাইস, এখানে একটি টয় দেখা যাচ্ছে। ওয়াও, ওয়াও, এরোপ্লেন। ওয়াও, অনেকগুলো কিন্তু আজকে টয় পেয়ে ফেলেছি। দেখতেই পারছো। নেক্সট ভিডিওতে কিন্তু এগুলো ক্লিনিং করে দেখাবো। এই পর্যন্ত সবাই ভালো থাকো। টিল দেন টেক কেয়ার, সি অন দ্য নেক্সট ভিডিও। বাই বাই, ডু সাবস্ক্রাইব।